Bismillahirrahmanirrahim. Assalamu alaikum wa rahmatullah. Welcome back to the online class of Tungi Pilot School and Girls College. And I'd like to express my gratitude to the principal and the coordinators who have been helping so far to make this program very successful. Dear learners and viewers, how are you going? I hope you are hale and hearty by the grace of Almighty Allah. Alhamdulillah, I am also well. Today, I am here with the students of class 10, and you know that in the previous class I discussed about which connectors where to be used, and in that class I discussed about the coordinating conjunctions. Today I am going to discuss about correlative conjunctions. That means we will try to learn about which correlative conjunctions where and how to be used. Okay, let's start our lesson. In the board, you are looking, you can see some correlative conjunctions here. I have written already, and here I have written all the examples in sentences. That means which correlative conjunctions are used in which way. You can see in these examples. And I like to remind you one thing, that you know that the correlative conjunctions are used in the sentences in pairs, and so these conjunctions are called paired conjunctions. So we will notice one thing, that whenever we will see the one of the word or one part of these correlative conjunctions, then usually the other part will be used in the sentences, and you have to keep in mind it. Okay, first, both ellipsis and. Number one, both ellipsis and. The girl is both intelligent and beautiful. The girl is both intelligent and beautiful. You will remember that whenever you see in the sentence both is used in the first part, and then in that sentence you will use and. In the same way, sometimes you can see and in a sentence, but there is a gap before, and then you will use both. That means you have to use one part by seeing the other part. For that reason, these conjunctions are very easy to be used and easy to be guessed when you need to use connectors in the question paper. Okay. Number two, you can either dot or either ellipsis or sentence. You can take either tea or coffee.
These correlative conjunctions is used to agree with one of the two nouns or adjectives or adverbs, just alternatives. You can take either tea or coffee. Next, neither ellipsis nor. Jerry was neither rich nor famous. Jerry was neither rich nor famous. I think if you learn about the Bengali meaning of this sentence, then it may be easier, and for that good reason I am telling in Bengali sometimes. The girl is both intelligent and beautiful. That means মেয়েটি বুদ্ধিমতী ও সুন্দরী দুটোই, অর্থাৎ মেয়েটি বুদ্ধিমতী এবং সুন্দরী উভয়ই। You can take either tea or coffee. That means তুমি চা কিংবা কফি যে কোনোটাই খেতে পারো, হয় চা খেতে পারো না হয় কফি খেতে পারো। অর্থাৎ ইদার ইলিপসিস অর দিয়ে আমরা দুটো জিনিসের যে কোনো একটিকে স্বীকার করে নেব, একটিকে মেনে নেব। আর এখানে বোথ এবং অ্যান্ড, এই বোথ ইলিপসিস অ্যান্ড এই করেলেটিভ কনজাংশনের মাধ্যমে আমরা দুটোকেই স্বীকার করে নিব। জেরি ওয়াজ নিদার রিচ নর ফেমাস। জেরি রিচও ছিল না, ফেমাসও ছিল না, তার মানে এখানে দুটোকে অস্বীকার করে নিব, দুটোকেই অস্বীকার করা বোঝাবে। এখানে বোথ ইলিপসিস অ্যান্ড দুটোকেই স্বীকার করা, নিদার ইলিপসিস নর দুটোকেই অস্বীকার করা, ইদার ইলিপসিস অর দুটোর যে কোনো একটিকে স্বীকার করে নেওয়া। এই বিষয়টাকে অবশ্যই খেয়াল করতে হবে, তাহলেই ইজিলি এটার ব্যবহার বোঝা যাবে এবং কোথায় আমাকে কি ব্যবহার করতে হবে সেটাও ধরতে পারবে। নেক্সট, নট ইলিপসিস বাট। মিস্টার রহমান হ্যাজ নট টু বাট 3 কার্স। মিস্টার রহমানের দুটো নয় 3টে গাড়ি আছে। এখানে দুটো নয় 3টে গাড়ি আছে, মানে এটাও কিন্তু একটাকে স্বীকার আরেকটাকে অস্বীকার, কিন্তু এটা নির্দিষ্ট করে দেওয়া আছে যে প্রথমটাকে অস্বীকার করা, দ্বিতীয়টাকে স্বীকার করে নেওয়া। বাট এখানে ইদার ইলিপসিস অর, এখানে যে কোনো একটিকে স্বীকার করে নেওয়া, আর এটা এখানে দুটোকেই অস্বীকার করে নেওয়া, এখানে দুটোকে স্বীকার করে নেওয়া। খুব ভালো করে খেয়াল করবে। নেক্সট এক্সাম্পল, নট অনলি ইলিপসিস বাট অলসো। রিনা is not only a good student but also a good player. রিনা কেবলমাত্র একজন ভালো ছাত্রীই নয়, একজন ভালো খেলোয়াড়ও। আই রিপিট, রিনা শুধুমাত্র একজন ভালো ছাত্রীই নয়, একজন ভালো খেলোয়াড়ও। দ্যাট মিন্স এখানে দুটো জিনিসকেই স্বীকার করা হয়েছে, বাট উইথ এমফ্যাসিস, জোর দিয়ে, একটা জোর প্রয়োগ করে এই দুটোকে স্বীকার করা হয়েছে। যদি আমরা এখানে রিনা ইজ বোথ এ গুড স্টুডেন্ট অ্যান্ড এ গুড প্লেয়ার এভাবে সেন্টেন্সের মধ্যে বোথ ইলিপসিস অ্যান্ডকে ইউজ করি, আমার সেন্টেন্স কিন্তু কারেক্ট এবং দুটোকেই স্বীকার করা বোঝাবে। বাট এখানে কিন্তু এমফ্যাসিসটা কম হবে। নট অনলি ইলিপসিস বাট অলসো ইউজ করলে
এখানে ইলিপস ইমফ্যাসিসটা বেশি হবে, একটু জোর প্রয়োগটা বেশি হবে। রিনা শুধু একজন ভালো ছাত্রী নয়, একজন ভালো খেলোয়াড়ও। নেক্সট 6, whether ellipsis or, I don't know whether he will stay or go away. আমি জানি না সে থাকবে কি চলে যাবে। আমি জানি না সে কি থাকবে না চলে যাবে। অর্থাৎ এখানে কিন্তু একটা কনফিউশন কাজ করতেছে, এবং কনফিউশনের ক্ষেত্রে আমরা হুইদার ইলিপসিস অর ব্যবহার করব দুটো অ্যাক্টিভিটিজের মধ্যে বা দুটো জিনিসের মধ্যে। যদি একটা কনফিউশন কাজ করে, কনফিউশন এক্সপ্রেস করতে চাই, ইন দ্যাট কেস উই উইল ইউজ হুইদার ইলিপসিস অর। এবং বরাবরের মতোই যদি কখনো হুইদার একটা সেন্টেন্সে ব্যবহার দেখে থাকি, নেক্সট এবং একই সেন্টেন্সে যদি আরেকটা গ্যাপ থেকে থাকে, তাহলে সেখানে অর এটাই কানেক্টরস হিসেবে বসবে। কোয়েশ্চেন নাম্বার এক্সাম্পল নাম্বার 7, এখানে নো সোনার ইলিপসিস ডান oblique / hardly ellipsis when, scarcely ellipsis when। এখানে এই তিনটে correlative conjunctions with same meaning ব্যবহার করা যায় বা ব্যবহার করা হয়। তাই আমি এখানে উদাহরণের মধ্যে 7 নাম্বার এক্সাম্পলের মধ্যে আমি তিনটেকে আলাদা আলাদাভাবে করে দিয়েছি, যাতে করে বিষয়টি ক্লিয়ার হয়। যদিও আমরা এখানে নো সোনার, হার্ডলি, স্কেয়ারসলি এই তিনটেকেই একটির জায়গায় আরেকটিকে ব্যবহার করতে পারবো। শুধু খেয়াল করতে হবে যে নো সোনার যখন আমি বাক্যে ব্যবহার করতে দেখব, তখন পরবর্তী গ্যাপটা এখানে দানটা ব্ল্যাক কালার হয়ে গিয়েছে। বোঝার সুবিধার্থে আমি আবার এটাকে গ্রিন কালার করে দিচ্ছি। ডান। নো সুনার হ্যাড উই রিচড দ্য স্টেশন দেন দ্য ট্রেন লেফট। আমরা স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই ট্রেনটা চলে গেল, ট্রেনটা ছেড়ে গেল, পৌঁছতে না পৌঁছতেই। হার্ডলি হ্যাড আই গন আউট অফ দ্য রুম, আমি রুম থেকে বের হতে না হতেই ওয়েন দ্য রেইন স্টার্টেড, বৃষ্টি শুরু হয়ে গেল। স্ক্যারসলি হ্যাড হি কাম টু আওয়ার হোম, সে আমাদের বাড়ি আসতে না আসতেই ওয়েন দ্য ইলেকট্রিসিটি ওয়েন্ট অফ, বিদ্যুৎ চলে গেল। কোনো কাজ শুরু হতে না হতেই আরেকটা কাজের শুরু বুঝাতে এই তিনটে কারেলেটিভ কনজাংশনসের ব্যবহার আমরা লক্ষ্য করব। এখানে নো সুনার যখন আমরা ব্যবহার করব, প্রথম দিকে ব্যবহার পাবো, পরবর্তীতে দান ইউজ করতে হবে, এটা খেয়াল করতে হবে, এবং হার্ডলি এবং স্ক্যারসলি ক্ষেত্রে ওয়েনের ব্যবহার করতে হবে। আমি এখানে নো সুনার হ্যাড উই রিচ দ্য স্টেশন দেন দ্য ট্রেন লেফট, নো সুনারের জায়গায় যদি বলি হার্ডলি হ্যাড উই রিচ দ্য স্টেশন ওয়েন দ্য ট্রেন লেফট, সেন্টেন্স কারেক্ট। অনুরূপভাবে নো সুনার যদি এখানে ইউজ করি, নো সুনার হ্যাড আই গান আউট অফ দ্য রুম ওয়েন দ্য ট্রেন স্টার্টেড দান দ্য ট্রেন স্টার্টেড, এখানেও কিন্তু সেন্টেন্স কারেক্ট এবং সেম মিনিং ব্যক্ত করবে। শুধু খেয়াল করতে হবে নো সুনার যখন প্রথমে থাকবে তখন এখানে দানের ব্যবহার, হার্ডলি এবং স্ক্যারসলি ক্ষেত্রে ওয়েন ব্যবহার করতে পারবো বা ব্যবহার করতে হবে। নেক্সট অ্যাজ, এলিপসিস অ্যাজ, এবং আরেকটি আছে সো এলিপসিস অ্যাজ। দ্য স্টেশন ইজ অ্যাজ লার্জ অ্যাজ বিউটিফুল, স্টেশনটা যেমন বড় তেমন সুন্দর, যতটা বড় ততটা সুন্দর, যেমন তেমন, যত তত, জাস্ট এই ধরনের একটা মিনিং ব্যক্ত করবে। দ্য গার্ল ইজ
নট সো বিউটিফুল অ্যাজ ইউ টোল্ড, এখানে আমি সো এবং সো ইলিপসিস অ্যাজ ইলিপসিস অ্যাজ একটু আলাদা করে দিয়েছি। কেন? সাধারণত যখন এখানে সো ইলিপসিস অ্যাজ এর ব্যবহার আমরা করতে যাই তখন এটা বাক্যটা প্রথম অংশ নেগেটিভ হয়ে থাকে। তো সে কারণে আমরা এই বিষয়টা সেভাবে খেয়াল করবো যে দ্য গার্ল, যখন আমি নেগেটিভ করবো তখন সো এর ব্যবহার হবে। নেগেটিভটা কি হলো? দ্য গার্ল ইজ নট সো বিউটিফুল অ্যাজ ইউ টোল্ড, মেয়েটা তো ততটা সুন্দরী নয় যতটা তুমি বলেছিলে। নয়, নয় তত, যত। দ্য বয়, নেক্সট, সো ইলিপসিস দ্যাট, দ্য বয় ইজ সো উইক দ্যাট হি ক্যানট ওয়াক, এতই ইলিপসিস যে, এতই যে, এতই সামথিং যে, এতটাই দুর্বল যে সে হাঁটতে পারে না। এই কনজাংশনের সাথে তোমরা মনে হয় বেশ পরিচিত। নেক্সট, দ্য গার্ল আস্কড, পরেরটা দেখো, দ্য গার্ল আস্কড such a foolish question that everybody laughed, মেয়েটা এতটাই মানে বোকার মতো প্রশ্ন করলো যে সবাই হেসে উঠলো। সাচ এবং সাচ যখন ইউজ করব ম্যাক্সিমাম সময় আমরা খেয়াল করবো সাচের সঙ্গে একটা অ্যাডজেক্টিভ সহ হতে পারে, অ্যাডজেক্টিভ ছাড়াও হতে পারে, একটা নাউনের ব্যবহার। আর সো যখন ব্যবহার করব তখন এখানে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ এরকম ব্যবহার হবে, একটু খেয়াল করব। নেক্সট, দ্য সেম ইলিপসিস অ্যাজ, আই হ্যাভ দ্য সেম কার অ্যাজ ইউ হ্যাভ, আমার একই রকমের একটা গাড়ি আছে যেমনটি তোমার আছে। তোমার যেমনটি গাড়ি আছে একই রকমের আমারও একটি আছে। এবং সেমের ব্যবহার দেখলে আমরা এখানে অ্যাজ এর ব্যবহার করব, যদিও সেমের সঙ্গে দ্যাট ব্যবহার করা যায় বা দেখা যায়, কিন্তু সেমের সঙ্গে অ্যাজটাই প্রিফারেবল। নেক্সট, ইউ ক্যান টেক অ্যাজ মেনি, এখানে আরেকটা রিলেটিভ কনজাংশন, অ্যাজ মেনি ইলিপসিস অ্যাজ এবং অ্যাজ মাস ইলিপসিস অ্যাজ, মেনি মাচ। মেনি, ইউ নো that actually it is used in correlative in countable nouns and much is uncountable. So এই বিষয়টি খেয়াল করতে হবে। You can take as many toys as you need, তোমার যতগুলো খেলনা প্রয়োজন ততগুলো খেলনা তুমি এখান থেকে নিয়ে নিতে পারো, যতগুলো প্রয়োজন। টয়েস countable and so I have used here many. Next, you can take as much honey as you wish or as you desire, তোমার যতটুকু, যতটুকু নট যতগুলো, যতটুকু মধু দরকার তুমি নিয়ে নিতে পারো। তোমার যতটুকু মধু চাই, যতটুকু তোমার ইচ্ছে ততটুকু মধু নিয়ে নিতে পারো। অ্যান্ড দ্য লাস্ট ওয়ান, দ্য মোর ইলিপসিস দ্য মোর, and sometimes we can see the more ellipsis less. Okay, the more you read the more you can learn, যতই তোমরা পড়বে ততই তোমরা শিখতে পারবে, যত তত। and again, the more you talk the less he listen to you, তুমি যত বেশি কথা বলো ততই সে কম শুনে, ততই তোমার কথা সে কম শুনে বা কম মনোযোগ দিয়ে শুনে। এখানে যত বেশি তত বেশি, যত বেশি তত কম, বিষয়গুলো খেয়াল করবে। এখানে এই রিলেটিভ কনজাংশনসগুলোই আমরা বেশি বেশি সেন্টেন্সের মধ্যে পাবো বা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারবো, যদিও আরও কিছু রয়ে গেছে সেগুলোর ব্যবহারটা কম। তো আশা করি আজকের ক্লাস বা আজকের বিষয়টি তোমরা খুব ভালো করে বুঝেছ, এবং আমি যদি সেন্টেন্স বাই সেন্টেন্স অর্থ অনুসারে ভালো করে বুঝে নিতে পারি তাহলে আমাদের প্যাসেজের মধ্যে যে আমাদের কানেক্টরগুলো ব্যবহার করতে হবে, তাহলে সেই প্যাসেজের মিনিংটা বুঝলে আমরা অনায়াসে উত্তরগুলো করতে পারবো। I hope that everybody has understood what I have discussed so far. So thank you very much. See you again in the next class with subordinating conjunctions. That means how to use subordinating conjunctions. So till then, you remain safe. Thank you very much.